হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরফিন ইমন ব্লগসে সবাইকে স্বাগতম। আর আজকে আমাদের ছোট বাবুকে নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। ছোট পুচকুকে নিয়ে আসছি। আর সে ঘুমাচ্ছে। তাকে শোয়ালেই সে কান্না করতেছে, আর কোলে নিয়ে থাকলে সে চুপ করে ঘুমাচ্ছে। কি যে করব আসলে, মাদের যে কি যন্ত্রণা সেটা একমাত্র মারাই বুঝতে পারবেন। বাচ্চাদের রেখে কিছুই করা যায় না। আর এই তো মারা যে কি স্যাক্রিফাইস করে, অ্যাকচুয়ালি মা না হলেই বোঝা যায় না, বোঝা যেত না বা বুঝতাম না। আর এই তো আমি বাবা মায়ের এক মেয়ে, আর আমার কোনো ভাই বোন নেই, সেই হিসেবে অনেক বেশি আদর যত্ন ভালোবাসা পেয়েছি। কিন্তু এখন যে আমি এত অধৈর্য ছিলাম, এত আহ্লাদে ছিলাম যে কিছু সহ্য করতে পারতাম না, কোনো কিছু দেরি অপেক্ষা হতো না। মানে এখন আমার মধ্যে এতটা স্যাক্রিফাইস চলে আসছে, আমি নিজেও অবাক হই যে আমি এতটা মানে স্যাক্রিফাইস কিভাবে করি, কিভাবে এত ধৈর্য ধরি। আর আমার ছেলে আহানাফ, বড় ছেলে আহানাফ, যেটা এত বেশি দুষ্ট যে বলার বাইরে। সে সারাক্ষণ যে 10 মিনিট ওর সাথে থাকে, সে বলে কিভাবে আমি ওকে ট্যাকেল করি বা কিভাবে ওকে ম্যানেজ করি, যে এত দুষ্ট। কিন্তু আমি নিজেও জানি না আমি কিভাবে ওকে ম্যানেজ করি, কিন্তু আমার কোনো সমস্যা হয় না আল্লাহর রহমতে। আমি এখন একবারে সেট হয়ে গিয়েছি যে সেও আমার সন্তান, আর এরকম আমিও অভ্যস্ত হয়ে গেছি। এবং মানে আমার কোনো সমস্যা হয় না আসলে, মাদের যে আসলেই কোনো সমস্যা হয় না। এই তো আর যারা মা তারা অবশ্যই বুঝতে পারবেন যে মা হওয়ার পর কতটা চেঞ্জ আসে। সেটা যদি আগে কল্পনা করতাম, সেটা আগে খুবই মনে হতো যে না, আসলে আমি পারবো না, আমি কখনো সম্ভব না আমার দ্বারা। কিন্তু এরকম কিন্তু হয় না, হওয়ার পর আল্লাহ নিজেই ধৈর্য দিয়ে দেয় এবং সব কিছু ওইরকমভাবে সেট হয়ে যায়। এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। তো আমাদের চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ডেইলি লাইফ ব্লগসগুলো দেখবেন এবং আমাদের ডেইলি লাইফ ব্লগসের বিভিন্ন কিছু শেয়ার করবেন। এবং আপনাদের বাচ্চাদের কী রকম বিহেভিয়ার বা কীরকমভাবে তাদের সারাদিন মেনটেন করেন, কেমন তারা, অবশ্যই এটি জানাবেন। আর আমিও ইন্সপায়ার হব এবং জানতে পারবো যে আসলে শুধু আমিও না, আপনারাও খুবই কষ্ট করেন, আর এটাই স্বাভাবিক। আর এখনকার জেনারেশনটা খুবই অদ্ভুত। বাচ্চারা খুবই অস্থির অস্থির, একেবারে বেশি রকমের বিরক্ত করে, বেশি রকমের জ্বালাতন করে। আগে এরকম ছিল না আমাদের, বা আমাদের আগের জেনারেশনের বাচ্চাদের পালতে এত বেশি সমস্যা হতো না, যেটা এখনকার যুগের বাচ্চাদের পালতে সমস্যা হয়। আর এই তো আমাদের আমাদের আজকে আজকে যেহেতু আমরা বিরিয়ানি রান্না করছিলাম, তাই আজকে রাতের রান্নাটা হয়নি, রাতের রান্নাটা আবার করতে হলো। তো আপনাদের সাথে একটু গল্প করতেছি, গল্প করার পরে রাতে আজকে ডিমে দু পেঁয়াজি। আমরা যেহেতু ঢাকাইয়া, আমাদের বাসা হলো পুরান ঢাকা, তো তাই আমরা সব কিছু ঢাকাই রান্না করি। আর ঢাকাই স্টাইলের রান্নাটা অনেকেই পছন্দ করেন, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করব। জাস্ট এটা একটা সাধারণ একটা রেসিপি, এটা রেসিপি না অ্যাকচুয়ালি, জাস্ট এইভাবে আমরা যেভাবে রান্না করি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি একটু গল্প করতেছি, গল্প শেষে রান্না শুরু করব, এটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আহানাফ চলে আসছে, সে তার ভাইকে দেখে এবং সে কি করবে নিজেও বুঝে পায় না। অনেক সময় আদর করে, আর যখন সে আমার কাছে আসতে পারে না, সে তখন ভাইকে মারে। আর এই তো আমি ভাবছিলাম সে একেবারেই আমাকে কোলে নিতে দিবে না এবং আমাকে টাচ করতে দিবে না, সে যেহেতু আমাকে বেশি একেবারে আমার সাথে বেশি অ্যাট্রাক্টিভ ছিল। কিন্তু এখন দেখতেছি যে না, আল্লাহ রহমতে এখন সে এরকম করে না। আল্লাহ যে বুঝ দেয় এটাই বাস্তব, যে সে আদর করতেছে, তার ভাইকে টিপ দিছে, মানে চাঁদ মামা টিপ দিছে সে এরকমভাবে টিপ দেখে। তো যাই হোক, আল্লাহ যেন তাদের দুজনকে ভালো রাখে, সুস্থ রাখে এবং আমার বাচ্চাদেরই না, সব বাচ্চাদেরই আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। এটা আমাদের মা বাবা হিসাবে এটাই আমাদের কাম্য, তাছাড়া আর কিছুই না। আমাদের
আজকে আমার ছেলেটা একটা মহৎ কাজ করেছে, যেটা আমি জীবনও কল্পনা করিনি এবং অবাক হলাম। সে আজকে ডিম ভুনা করব, তাই ডিম সিদ্ধ করে রেখেছি। আমি চুলতেছিলাম, সে বেশ বসে বসে আমার সাথে চুলে দিছে, আমি এটা শেয়ার করব। আর এই তো তার ঘুম চলে আসছে, সে সে টাইমলি ঘুমায় এখন, এবং তো এসে বসে তাকে খাওয়াবো, দুই ছেলে রান্না করে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাদেরকে নেক হেদায়েত দান করুক। ইচ্ছা আছে যে আহনাফকে মাদ্রাসায় ভর্তি করাবো, কিন্তু সে তো সেই দুষ্ট স্থির হয়ে বসেই না। তাকে কি ভর্তি করাবো, কিভাবে করবো, আল্লাহ যেন সহজ করে দেয়। সবাই বেশি বেশি করে দোয়া করবেন আমার ছেলেদের জন্য, আর আমাদের জন্য দোয়া করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমরা যেন আপনাদের বেশি বেশি করে একটু নিজেদের ডেইলি লাইফ ব্লগগুলো শেয়ার করতে পারি। সেই জন্য আমাদের জন্য পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। হানাফের অবস্থা, হানাফ ডিম ছুলে দিচ্ছে, আর ডিম ছুলে দিচ্ছে সুন্দর করে। আমি নিজে অবাক হলাম যে সে এতটা ডিপেন্ডেন্ট হয়ে গেছে, মাশাআল্লাহ। আমার আব্বুটার জন্য দোয়া করবেন। আমার আব্বুটা আসলেই সবসময় অনেক লক্ষ্মী ছেলে। তো ডিম রান্না করবো, এটার জন্য 5টা ডিম সিদ্ধ করে নিয়েছি এবং এভাবে ছুরি দিয়ে একটু দাগ দিয়ে দিচ্ছি যেন মশলাটা ভালো করে ঢুকে, এরকম করে একটু করে নিতে হবে। আমি চুলার সময় 1-2টা ডিমে একটু ডিমে ছোলার সময় আর কি ডিমটা আর কি করে নিয়েছিলাম ডিমের ঝোলকা দিয়ে। আর এই তো আহনাফ ছিলেছে একটু, আহনাফ এটা নষ্ট হয়নি অবশ্য, মাশাআল্লাহ সুন্দর করে 2টা ছিলেছে। তো এই তো ডিমের খোসা ছাড়ানোটা একটা বড় ক্রেডিট, যেটা আমার খুবই বিরক্ত লাগে। যাই হোক, একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, জাস্ট সামান্য দিচ্ছি, আর একটু মরিচ গুঁড়া। অনেক সময় আমি এগুলো না দিয়ে শুধুও ভাজি, মানে কিছু না দিয়ে জাস্ট এমনি ডিম ভাজি। আবার এটা অনেক সময় দিই কালারের জন্য, ভালো লাগে, কিন্তু আমি দেই প্রায় সময়ই, কারণ আমার কাছে ভালো লাগে। একটু মরিচ গুঁড়া সামান্য দিয়েছি, আর একটু লবণ দিয়ে দিব। এই তো লবণ দিয়ে দিচ্ছি, আর লবণ দিচ্ছি, আর আদা বাটা দিব হালকা। আদা বাটা দিয়ে ভালো করে মেরিনেট করে এটাকে একটু ফ্রাই প্যানে ভাজবো। দেখুন, ভালো করে মাখিয়ে নিচ্ছি। ডিম তো খুবই পিছলা থাকে, তাই একটু সুন্দর করে মাখাতে হবে যেন ছুটে এদিক সেদিক চলে না যায়। একটা ডিম ভেঙে গিয়েছিল, আসলে ডিমগুলো সিদ্ধ ভালো করেই অনেকক্ষণ ধরে সিদ্ধ হয়েছে, কিন্তু হয় এরকম তাড়াহুড়ো করতে যে। যাই হোক, এখন রান্না তো করতে হবে। ডিমটা ভেজে নিচ্ছি, তেলটা গরম হয়েছে, আর এই তো ডিমটা ভাজা হয়ে গেল। ভাজা শেষে একটু নামিয়ে নিচ্ছি সুন্দর করে। খুবই সফটলি হাতে করতে হবে, যেহেতু এগুলো খুবই নাজুক জিনিস, আল্লাহ না করুক কারো কোনো সমস্যা হোক। এখন আমি এটা বসিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিলাম। আর সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভুল ত্রুটিগুলো অবশ্যই জানাবেন, কি সমস্যা হলো না হলো, এবং আমাদের পাশে থাকবেন।
আর এই তো আমাদের রান্নার রেসিপিগুলো শেয়ার করব আপনাদের আপনাদের চাহিদা অনুযায়ী ইনশাআল্লাহ। আর এই তো তেজপাতা, হালকা এলাচ, দারচিনি দিয়ে দিলাম, আর পেঁয়াজ, যেহেতু দু পেঁয়াজিতে পেঁয়াজটাই মেইন, আর টমেটো, ধনিয়া পাতা আর মটরশুঁটি দিয়ে আমরা শীতকালে যখন রান্না করি সেই রেসিপিটা ইনশাআল্লাহ শেয়ার করবো। আর শীতকাল যেহেতু চলেই আসতেছে, ওইটা যে অমায়িক মজা লাগে যে বলার মতো না। হঠাৎ মনে পড়লো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কিন্তু এটা জাস্ট নর্মালি ডিম ভুনা, যেহেতু তাড়াহুড়া করতেছিলাম, আহানাব ঘুমাবে, তাই পেঁয়াজটা কিন্তু হালকা একটু বাদামি রঙের হলে তারপর পানি বা যাই অ্যাড করা লাগে তখন অ্যাড করলে ভালো হয়। আর কাঁচা অবস্থায় দিলে কিন্তু তরকারির স্বাদটা সেরকম আসে না। আমরা যে কোনো তরকারি রান্নার সময় এরকমভাবে একটু পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে আসে তখন পানি অ্যাড করি। তো এখন পানি দিয়ে দিচ্ছি একটু। পানি দেওয়ার পর অন্য অন্য মশলা দিয়ে দিব। মশলা বলতে তেমন কোনো মশলাই এটাতে ইউজ করা হয়নি, জাস্ট নর্মালি আমরা যেভাবে রান্না করি সেভাবেই। আর এইগুলোই মানে একটু জাস্ট রান্নার স্টেপ বাই স্টেপ রান্না করলে তাহলে সবই মজা লাগে। এই তো হলুদ গুঁড়া, তারপর মরিচ গুঁড়া, লবণ, যেটা সাধারণত আমরা রান্নাতে ব্যবহার করি সেগুলাই জাস্ট একটু ফলো করা লাগে, যে রান্নার মশলাগুলো ভালোভাবে ভেজে নেওয়া হলো কিনা, বা রান্নার সময় সব কিছু মানে প্রপার ওয়েতে সিদ্ধ হলো কিনা, এগুলাই। আর এই তো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আর আমি পেঁয়াজ ভাজার সময় কিন্তু আদা বাটাও দিয়েছিলাম, আর আদা বাটাটা আমরা দেই মাস্ট। আর তেল কিন্তু এত না, পানিও দিয়েছি। আর এই তো যেহেতু দু পেঁয়াজিতে কিন্তু তেলটা একটু উপরে চলে আসে যেহেতু ভাজার সময়। আর যেহেতু মরিচটা আমাদের গুঁড়া মরিচটা ঝাল, তাই 3টা কাঁচামরিচ অ্যাড করেছি। আর যদি আপনারা আমার রান্না ফলো করে রান্না করেন তাহলে আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আর এটা একটু দুধ দিয়ে দিচ্ছি, দুধ দিলে কিন্তু কালারটা সুন্দর হয়। আর এই তো মশলাটা আমি ভালো করে ভেজে নিয়েছি, ভালো করে ভেজে নিয়ে মশলার গন্ধটা থাকে না। আর এই যে ডিমটা দিয়ে দিচ্ছি, ডিম দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে আমি আর একটু পানি অ্যাড করব, যেহেতু এটাতে ভালো করে ডিমের মশলাগুলো যাবে না, তাই একটু পানি অ্যাড করব। পানি অ্যাড করলে একটু মশলাগুলো ডিমের ভিতরে যাবে এবং খাওয়ার সময় ভালো লাগবে, তাই আমি পানিটা অ্যাড করেছি। একসাথে বেশি পানি অ্যাড করি না আমি, যেহেতু এটা ঝোল হবে না, এটা জাস্ট কষানো মাংস বা যেরকম হয় ওইরকম টাইপের হবে, মানে কষানো তরকারির মতো। যেহেতু এটা ডিমের দু পেঁয়াজি সেহেতু এটা একটু কষনি টাইপের হবে। তো এই তো দেখতে থাকুন হচ্ছে রান্না। আর রান্না করার সময় ডিমে দু পেঁয়াজিটা খুব চটপট করে, আমরা যখন আগে স্কুল বা কোচিংয়ে যেতাম তখন আম্মু সবসময় এই রান্নাটা করতো, কারণ এই রান্নাটা খুব ইজি এবং খুব দ্রুত সময় হয়ে যায়। তাই এটা যখন সময় একেবারেই কাভার হতো না তখন এই রান্নাটা করতো। তো ভালোই লাগতো আসলে, আগের দিনগুলো খুবই মিস করি, যেহেতু এখন আমি রাঁধুনি হয়েছি, আগে আম্মু করতো আর আমি শুধু খেতাম। যেহেতু বললাম এক মায়ের এক মেয়ে, কোনো দিনই কোনো কাজ করা হতো না। আর এখন তো নিজের সংসার, নিজের সব কিছু করতে হয়, তো ভালোই লাগে আমার কাছে, আমি খুব এনজয় করি। আর এই তো একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, ডিমের এটাই হলো মেন মশলা, যেহেতু উপর দিয়ে একটু জিরা গুঁড়া দিলে ভালো লাগে। আমি জিরা গুঁড়াটা কিন্তু পরে অ্যাড করলাম, জিরা গুঁড়াটা জাস্ট উপরে দিলে ভালো লাগে, গ্রান আসে। এই তো রেডি, সবাই চলে আসেন আমাদের সাথে খেতে, আমরা অপেক্ষায় রইলাম আপনাদের। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।